প্রতি মুহূর্তে ভালো থাকার এবং ভালো রাখার এক নিরন্তর প্রচেষ্টা চলে আমার, আপনার, আমাদের সকলের মধ্যে। আর আপনাদেরকে ভালো থাকতে আরেকটু সাহায্য করে বাংলার গান, বাংলার প্রাণ, সুরের খেয়া। গানের থেকে ভালো বোধহয় আর কিছুই হয় না। তাই সুরের খেয়া চেষ্টা করে সবসময় নতুন শিল্পীদের এনে আপনাদের গানে গানে কিছুটা ভালো সময় উপহার দিতে। আজকেও তার অন্যথা হয়নি। আজকে আমাদের সাথে আছে আমাদের শিল্পী সম্পৃক্তা কোলে। সম্পৃক্তা, তোমাকে সুরের খেয়ায় স্বাগত। কোথা থেকে আসছো? আমি পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর থেকে আসছি। বেশ, আগে গান শুনি তোমার কাছ থেকে, তারপরে অনেক গল্প শুনবো। কেমন? কি গান শোনাচ্ছ প্রথমে? প্রথমে আমি চাঁদের হাসির বাঁধ ভেঙেছে শোনাচ্ছি। বেশ। চাঁদের হাসির বাঁধ ভেঙেছে,
সম্পৃক্তা প্রথম গানেই তার সুরের জাদুতে আমাদের সকলকে আটকে নিল, কিন্তু আমাদের সুরের খেয়ার পরিবারের সাথে ও আজ থেকে জড়িত হয়ে গেল। সম্পৃক্তা প্রথম গানটা খুব ভালো লাগলো, রবি ঠাকুরের গান দিয়ে শুরু করলে। কি গান আজকে শোনাচ্ছ, মানে কি কি ধরনের গান শোনাচ্ছ? সব ধরনের গান। সব ধরনের গান, বা তাহলে তোমার ঝুলিতে আর কি কি আছে খুব জানতে ইচ্ছে করছে, তো এরপরে কি শোনাবে আমাদের? এরপর আমি নজরুল গীতি শিউলিতলায় ভোরবেলায় শোনাবো। বেশ। শিউলিতলায় ভোরবেলা কুসুম কুড়াই পল্লীবালা, শিউলিতলায় ভোরবেলা কুসুম কুড়াই পল্লীবালা, শেফালি পুলকে ঝরে পড়ে মুখে, খোপাতে ঝিমুকে আবেশের উতরা, খোপাতে ঝিমুকে আবেশের উতরা। শিউলিতলায় ভোরবেলা কুসুম কুড়াই পল্লীবালা, শেফালি পুলকে ঝরে পড়ে মুখে, খোপাতে ঝিমুকে আবেশের উতরা, খোপাতে ঝিমুকে আবেশের উতরা। ঘোমটা খুলিয়া তার পিঠেতে লুটায়, শিথিল কাবরি উঠিতেছে তার পায়। ঘোমটা খুলিয়া তার পিঠেতে লুটায়, শিথিল কাবরি উঠিতেছে তার পায়। নৃত্যের ভঙ্গে ফুল তোলে রঙ্গে, নৃত্যের ভঙ্গে ফুল তোলে রঙ্গে, আধো আধার বনতায় রূপে উজালায়। শিউলিতলায় ভোরবেলা কুসুম কুড়াই পল্লীবালা, শেফালি পুলকে ঝরে পড়ে মুখে, খোপাতে ঝিমুকে আবেশের উতরা, খোপাতে ঝিমুকে আবেশের উতরা। নীলাজ পায় জোরে তার ওঠে ঝঙ্কার, চিনি চিনি মন কায়, চিনি চিনি গো চিনি চিনি। নীলাজ পায় জোরে তার ওঠে ঝঙ্কার, চিনি চিনি মন কায়, চিনি চিনি গো চিনি চিনি। হে কি গো বনদেবীর সতিনী, হে কি গো বনদেবীর সতিনী, শিশির ধরিয়া তার আলতার রং চাই, শিশির ধরিয়া পায় আলতার রং চাই। পাখি তারি গান গায় বনে নিরালায়, শিউলিতলায় ভোরবেলা কুসুম কুড়াই পল্লীবালা, শিউলিতলায় ভোরবেলা কুসুম কুড়াই পল্লীবালা, শেফালি পুলকে ঝরে পড়ে মুখে, খোপাতে ঝিমুকে আবেশের উতরা, খোপাতে ঝিমুকে আবেশের উতরা, খোপাতে ঝিমুকে আবেশের উতরা, খোপাতে ঝিমুকে আবেশের উতরা। সম্পৃক্তার গান শুনতে শুনতে আমরা যারা প্রথমের দিকে, মানে গান শেখার প্রথমের দিকে খাতাগুলো উল্টালে এই গানটা খুঁজে পাই। সম্পৃক্তার এই গানের সূত্র ধরে একটু ওর কাছে জেনে নিই, কতদিন ধরে গান শিখছো? আমি প্রায় 3 বছর ধরে গান শিখছি। আচ্ছা, মানে বেশ পুরনোও না, মানে বেশ অনেক দিনও না, আবার একেবারে নতুনও নয়, তাই তো? তো কার কাছে গান শিখছো? আমি আমার প্রথম শিক্ষাগুরু শ্রী বৈদ্যনাথ দোলই এবং বর্তমানে আচার্য জয়ন্ত বসুর ছাত্র শ্রী নির্মল মণ্ডলের কাছে গান শিখছি। বাহ। তো এই যে গান শেখার ইচ্ছা বা গান শেখার সফরটা যে শুরু হলো, বাড়ির কারো ইচ্ছেতে নাকি শুধুই তোমার ইচ্ছেতে?
আমার ইচ্ছেতে, কিন্তু আমার মা আমাকে বেশি করে ইন্সপায়ার করেছে। আচ্ছা, তার মানে মায়ের ইচ্ছেটা অনেকটা বেশি। আমরা এই নিয়ে আরেকটু তো কথা শুনবোই অবশ্যই, মায়ের কথা। তো আমরা এরপরে কি শুনছি, কি গান শোনাবে? এরপর আমি আধুনিক গান টাপুর টুপুর সারা দুপুর শোনাচ্ছি। টাপুর টুপুর সারা দুপুর নুপুর বাজাই গে, যেন এক কাজলা মেয়ে। টাপুর টুপুর সারা দুপুর নুপুর বাজাই গে, যেন এক কাজলা মেয়ে। কাজল কাজল মেঘের আঁচল শুধুই ওড়াই গে, যেন এক কাজলা মেয়ে। টাপুর টুপুর সারা দুপুর নুপুর বাজাই গে, যেন এক কাজলা যেন তার বাদলা মনের শাপলা ফুলের একটি কলি, ওঠে আজ আকারানে ক্ষণে ক্ষণে চঞ্চলি। যেন তার বাদলা মনের শাপলা ফুলের একটি কলি, ওঠে আজ আকারানে ক্ষণে ক্ষণে চঞ্চলি। চরণের নিকে ঝিলিকে ঝরনা ঝরাই গে, যেন এক কাজলা মেয়ে। টাপুর টুপুর সারা দুপুর নুপুর বাজাই গে, যেন এক কাজলা মেয়ে। কাজল কাজল মেঘের আঁচল শুধুই ওড়াই গে, যেন এক কাজলা মেয়ে। টাপুর টুপুর সারা দুপুর নুপুর বাজাই গে, যেন এক কাজলা মেয়ে। কত না অভিমানের মানের পালা সাঙ্গ করে যায়, নতুন নতুন ছন্দ কোথায় শুধুই ভেবে পায়। কত না অভিমানের মানের পালা সাঙ্গ করে যায়, নতুন নতুন ছন্দ কোথায় শুধুই ভেবে পায়। যেন তার মেঘলা দিনে একলা মনে কতই খেলা, ভেবে তাই নিরিবিলি আলো ছায়ায় যায় রে বেলা। যেন তার মেঘলা দিনে একলা মনে কতই খেলা, ভেবে তাই নিরিবিলি আলো ছায়ায় যায় রে বেলা। মনেতে ক্ষণিকে আলোয় আধার ভরাই গে, যেন এক কাজলা মেয়ে। টাপুর টুপুর সারা দুপুর নুপুর বাজাই গে, যেন এক কাজলা মেয়ে। কাজল কাজল মেঘের আঁচল শুধুই ওড়াই গে, যেন এক কাজলা মেয়ে। টাপুর টুপুর সারা দুপুর নুপুর বাজাই গে, যেন এক কাজলা মেয়ে। যেন এক কাজলা মেয়ে, যেন এক কাজলা মেয়ে। আজ আর কোনো কাজলামের গল্প নয়, আজ কেবলই সম্পৃক্তার গল্প আর গান। এই রেশ ধরেই আজকে আমাদের সারাটা দিন খুব ভালো কাটবে, এটা আমাদের দাবি এবং বিশ্বাস। সম্পৃক্তা, কি ধরনের গান শুনতে ভালোবাসো? সব ধরনের গান আজকে আমাদের শোনাচ্ছ, কি ধরনের গান শুনতে ভালোবাসো? আমি বেশি রবীন্দ্রসঙ্গীতটা শুনতে ভালোবাসি। আচ্ছা, আর তাছাড়া তো আধুনিক আছেই, সবসময়তে তো শোনাই হচ্ছে। বেশ, তো এরপরও কি আমরা আধুনিক গান শুনছি? না, এরপর আমরা রবীন্দ্রসঙ্গীত। আচ্ছা, আমার একটু জানতে ইচ্ছা করছে, সম্পৃক্তাকে বেশ ক্ষুদে শিল্পী মনে হচ্ছে। তো তো সম্পৃক্তা কোন ক্লাসে পড়ে? আমি ক্লাস 6-এ পড়ি। আচ্ছা, তাহলে আমার ধারণাটা খুব একটা মিথ্যে হয়নি। কোন স্কুল? আরিট বিবেকানন্দ বিদ্যা মন্দির। বেশ, তাহলে আমরা এই প্রসঙ্গে আরেকটুখানি গল্প জানবো, তার আগে গানটা শুনে নিই।
আরও বেদনা, আরও বেদনা, প্রভু দাও মোরে আরও চেতনা। খারাপ সময়, খারাপ মুহূর্তটুকু যদি রবি ঠাকুরের এই কথাগুলো নিয়ে সাথে নিয়ে চলা যায়, তবে খারাপ সময়টাও যেন কখন কেটে যায়। খারাপ সময় মানেই তো ভালো সময় আসার আগাম শুভেচ্ছা, আগাম বার্তা। আজকে কোনো খারাপ থাকা বা খারাপ রাখার কোনো গল্পই নয়, আজকে কেবল সম্পৃক্তার গান আর ওর খানিকটা গল্প। সম্পৃক্তা স্কুলে তো সবেমাত্র ক্লাস 6-এ পড়া হচ্ছে, তো গান নিয়ে কোনো অভিজ্ঞতা স্কুলের? স্কুলের কোনো অভিজ্ঞতা মানে স্কুলের যে কোনো ইভেন্টেই আমাকে তারা বলে যে গান করার জন্য। আচ্ছা, সব সব ইভেন্টেই আমাকে গান করতে প্রোগ্রামেই বলে। গাইতে হয়। হ্যাঁ। বেশ, সম্পৃক্তা যখন এত ভালো গায় তাহলে তো অবশ্যই তাকে বলতেই হয়। তো আমাদের এরপরে সম্পৃক্তা আর কি শোনাচ্ছে? এরপর আমি রবীন্দ্রসঙ্গীত মায়াবন বিহারিণী শোনাচ্ছি। মায়াবন বিহারিণী হরিণী গহন স্বপন সঞ্চারিণী, কেন তারে ধরিবারে করিবান আকারণ। মায়াবন বিহারিণী, মায়াবন বিহারিণী হরিণী গহন স্বপন সঞ্চারিণী, কেন তারে ধরিবারে করিবান আকারণ। মায়াবন বিহারিণী। থাক থাক নিজ মনে দূরেতে, আমি শুধু বাঁশরীর সুরেতে। থাক থাক নিজ মনে দূরেতে, আমি শুধু বাঁশরীর সুরেতে। পরশ করিব প্রাণ মন অকারণ। মায়াবন বিহারিণী, মায়াবন বিহারিণী হরিণী গহন স্বপন সঞ্চারিণী, কেন তারে ধরিবারে করিবান আকারণ। মায়াবন বিহারিণী। চমকিবে ফাগুনের পবনে, বসিবে আকাশবাণী শ্রবণে। চমকিবে ফাগুনের পবনে, বসিবে আকাশবাণী শ্রবণে। চিত্ত আকুল হবে অনুক্ষণ অকারণ, দূর হতে আমি তারে সাধিব। গোপনে বিরহরে মাধিব, দূর হতে আমি তারে সাধিব। গোপনে বিরহরে মাধিব, বাঁধন বিহীন সেই যে বাঁধন অকারণ। মায়াবন বিহারিণী, মায়াবন বিহারিণী হরিণী গহন স্বপন সঞ্চারিণী, কেন তারে ধরিবারে করিবান আকারণ। মায়াবন বিহারিণী, মায়াবন বিহারিণী, মায়াবন সম্পৃক্তার গান যতটা সুন্দর, ওর আরও অনেক কিছু গুণ আছে। সম্পৃক্তা আর কি কি করতে ভালো লাগে? আমার নাচ করতে ভালো লাগে, আবৃত্তি করতে ভালো লাগে, আচ্ছা, মানে পড়াশোনা ভালো লাগে। নাচে, গানে
পারদর্শী আমাদের সম্পৃক্তার এত ভালো গান আমরা যখন শুনছি, তাহলে গানের সাথে যাদেরকে এতক্ষণ ধরে দেখছেন, জানি প্রত্যেকে আপনাদের পরিচিত মুখ, তাদের নামটা নতুন করে বলে দিতে হয় না, তাও নিয়মমাফিক আজকে যারা দেখছেন তাদের জন্য আরও একবার পরিচয়টা সেরে নিই। তালবাদ্যে রয়েছেন স্নেহাশিস দা, কিবোর্ডে অভিজিৎ দা, গিটারে অঙ্কন দা, অক্টোপ্যাডে অরবিন্দু দা। আর রোজকার মতোই আমাদের সাথে আপনারা, মানে আমাদের সুরের খেয়ার বন্ধুরা তো রয়েছেনই। সম্পৃক্তার গানে গানে আজকের আমাদের সফর প্রায় শেষ, আর বোধহয় একটা গানই শোনার আমরা সময় পাচ্ছি। তো শেষ গান আমরা কি শুনছি সম্পৃক্তার কাছ থেকে? টুংটাং পিয়ানো। কেবল মাথা নেড়ে বুড়ো বুড়ি নয়, 8 থেকে 80 সকলেই আমরা সুরের খেয়া দেখতে ভালোবাসি। এমনই ভালো ভালো গান শুনতে
আপনাদেরকে তো সাথে থাকতেই হবে। বাংলার গান, বাংলার প্রাণ, সুরের খেয়া নিয়ে আবার দেখা হবে আরেক নতুন পর্বে। ততক্ষণ ভালো থাকুন, দেখতে থাকুন সুরের